দেখো, আজকে আমরা অ্যাক্টিভিটি 7 করব। আন্ডারলাইন দ্য ভার্বস দ্যাট আর ইন দ্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো, এগুলো সব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। সেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভার্বটা খুঁজে বার করে আন্ডারলাইন করতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? যে সাবজেক্ট অর্থাৎ কর্তা, তারপরেই একটা বি ভার্ব বসাতে হবে। সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট ওয়াইজ একটা বি ভার্ব বসাতে হবে, অর্থাৎ এম, ইজ, আর। আয়ের পরে একমাত্র এম হয়, আর হবে বহু বচনের ক্ষেত্রে ইউ থাকলে, মানে তুমি তোমরা বোঝালে, আর বাদবাকি সিঙ্গুলার এর ক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার হলে পরে তারপরে ইজ বসবে। তো তারপরে মূল যে ভার্ব, সেই ভার্বের সঙ্গে আইএনজি বসাতে হবে। যেমন দেখো, মিতা ইজ, কারণ মিতা সিঙ্গুলার নাম্বার, একজন বোঝাচ্ছে, তাই আর হবে না। এম একমাত্র আয়ের পর ছাড়া এম হবে না, তাহলে ইজ, মিতা ইজ বি ভার্ব বসলো। এরপর দেখো, ড্যান্স মানে নাচা, এটা একটা ভার্ব। নৃত্য করা, তার সঙ্গে দেখো আইএনজি যোগ আছে, ড্যান্সিং অন দ্য স্টেজ, অর্থাৎ ঘটনাটা এখনই ঘটছে। তেমনি দু নম্বর দেখো, দ্য চাইল্ড ইজ লাফিং, লাফ হাসা, এটা একটা ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, ইজ লাফিং। রীতা ইজ বাইং এ মাস্ক, বাই মানে কেনা, এটাও ভার্ব। দেখো, বি ভার্ব ইজ, তারপরে বাই মূল ভার্বের সঙ্গে আইএনজি। দি ম্যান ইজ ইটিং রাইস, এখানেও তাই একই জিনিস, ইটের সঙ্গে আইএনজি যোগ হয়েছে। এই যে বি ভার্ব এবং তারপরে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ, এটাকে বলে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো, বি ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়েছে, কিন্তু এম, ইজ, আর এগুলো হচ্ছে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেই জন্য এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো তোমাকে কি করতে হবে না, ওই 1 নম্বরে দেখো, মিতা ইজ ড্যান্সিং, এই ইজ ড্যান্সিং এইটাতে আন্ডারলাইন করতে হবে। ঠিক সেরকমভাবে বাকিগুলো তোমাকে আন্ডারলাইন করতে হবে। এবার দেখো, অ্যাক্টিভিটি 8A, fill in the blanks with words from the help box. এখানে দেখো, হেল্প বক্সে দেওয়া আছে ফুয়েল, এম্বেলড, অ্যাফ্রেড, এক্সপিরিয়েন্স। ফুয়েল মানে জ্বালানি, এম্বেলড মানে হচ্ছে স্বচ্ছন্দ গতি বা ধীর গতিতে চলা, অ্যাফ্রেড মানে ভীত হওয়া, এক্সপিরিয়েন্স মানে হচ্ছে অভিজ্ঞতা। তো এখানে এই 4টের মধ্যে সঠিক জায়গায় সঠিক ওয়ার্ডটা পুট করে তোমাকে এই কমপ্লিট করতে হবে সেন্টেন্সটা। আই হ্যাড এ ওয়ান্ডারফুল, আমার একটা সুন্দর ড্যাশ ছিল। কি হবে এখানে? তুমি নিজেই বসাবে। দ্য টু ব্রাদার্স ওয়ার, দুই ভাই কি হয়েছিল? টু সি দ্য টাইগার, বাঘ দেখে কি হয়েছিল সেটা এখানে লিখবে। আমি মানে বলে দিলাম, সবগুলোর অর্থ বলে দিলাম। উই ইউজ পেট্রোল অ্যান্ড ডিজেল, পেট্রোল এবং ডিজেল আমরা ব্যবহার করি অ্যাজ কি হিসাবে, সেটা এখানে লিখবে। ফর আওয়ার কার্স, আমাদের মোটর গাড়িতে পেট্রোল এবং ডিজেল ব্যবহার করি কি হিসাবে, সেইটা লিখবে। আই ড্যাশ ডাউন বাই দ্য রিভার ব্যাঙ্ক, আমি, ব্যাঙ্ক মানে পার বা তীর, আমি নদীর পার বরাবর ড্যাশ এম্বেল ডাউন বাই দ্য রিভার ব্যাঙ্ক, এটা আমি বলে দিলাম। এইটা লিখতে হবে। এবার দেখো, সেন্টেন্স, মেক সেন্টেন্সেস অফ ইয়োর ওন ইউজিং দ্য ফলোয়িং ওয়ার্ডস। এক্সট্রিম মানে চরম, সাইলেন্ট মানে নিস্তব্ধতা,
শান্ত। স্যাক্স মানে থলে, রিলিভড মানে মুক্তি। এই চারটে দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। সেন্টেন্স তৈরি করে তোমরা লিখবে। এবার দেখো একটা রাইম পড়াই, একটা ছড়া। মিস্টার টাইগার অ্যান্ড হিজ স্নিচ। মিস্টার টাইগার বাঘ এবং তার হাঁচি। মিস্টার টাইগার সেড, I am going to snitch. So he put his head down between his knees. He opened his mouth and out it flew a giant super loud achoo. এরকম আর কি। মিস্টার টাইগার সেড, I am going to snitch, মানে এখানে এই অর্থ ওইভাবে রাইমটা করা যাবে না, মানে তবুও আমি বলছি। বাঘটা বলল আই অ্যাম গোয়িং টু স্নিজ, আমি হাঁচতে যাচ্ছি, মানে হাঁচবো আর কি। সো হি পুট হিজ হেড ডাউন, তার সেই জন্য সে তার মাথাটা নামালো। বিটুইন হিজ নিজ, দুই হাঁটুর মাঝখানে। অ্যান্ড ওপেন্ড হিজ মাউথ, মুখটা খুললো বড় করে। অ্যান্ড আউট ইট ফ্লু এ জায়ান্ট সুপার লাউড আচ্ছু, মানে একটা বিরাট চিৎকার করে, একটা আচ্ছু শব্দ করে একটা হাঁচি দিল। তো এটা মিস্টার টাইগার সেড, আই এম গোয়িং টু স্নিচ, সো হি পুট হিজ হেড ডাউন বিটুইন হিজ নিজ। I am going to snitch. So he put his head down between his knees. He opened his mouth and out it flew a giant super loud achoo. এই রাইমটা। আর অ্যাক্টিভিটিগুলো আমি আগের দিনে যে স্টোরিটা শেষ করার সঙ্গে সঙ্গে আমি অ্যাক্টিভিটি দিয়েছিলাম, তোমরা কেউ খুলে পড়ছই না, ওটাকে ভিডিওটাকে দেখছই না। 7, এই যে 5, অ্যাক্টিভিটি 5, অ্যাক্টিভিটি 6, অ্যাক্টিভিটি 7 আমি দিয়েছিলাম, কিন্তু কেউ এখনো পর্যন্ত করে পাঠাওনি। এবার আমি যেন পাই পরের দিন। আজ এ পর্যন্তই থাক, নেক্সট ডে আবার আমরা স্বদেশ এই গল্পটা, এই স্টোরিটা পড়বো। আর আরও একটা কাজ দিচ্ছি, তোমাদের ভালো লাগবে। দেখো, প্রত্যেক দিন এই একই কাজ না করে এই যে ড্রয়িংটা, তোমরা অনেকেই ড্রয়িং করতে ভালোবাসো। এই যে দেখো এলিফ্যান্ট, টাইগার আর ডিয়ারের যে ড্রয়িং, সেই ড্রয়িংটা করে পাঠাবে। বাড়িতে বসে বসে এটা ড্রয়িংটা করবে, কালার করবে, দিয়ে পাঠাবে। তাহলে এ পর্যন্তই থাক।